Assalamu alaikum and hello everyone. I'm your instructor Hassan Sezan and welcoming each and every one of you to another lecture of 10 Minute School. আমরা আমাদের ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করছিলাম এবং ইংলিশ ফার্স্ট পেপারে যে পাঠ্য বই ইংলিশ ফর টুডে সেখান থেকে বিভিন্ন লেসনস নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে ইংলিশ ফর টুডে যে ইউনিটটা নিয়ে আজকে আমরা শুরু করব সেটা হচ্ছে নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট এবং এই ইউনিটের যে লেসন রয়েছে The Greed of the Mighty Rivers এই লেসন্সের পার্ট 1 নিয়ে হচ্ছে আমরা আজকের ক্লাসটি সাজিয়েছি। এই লেসন্সটাকে আমরা দুই ভাগ করেছি, দুই ভাগের যে পার্ট 1 হচ্ছে আজকে আমরা শুরু করব। সো পার্ট 1 এর শুরুতেই আমাদের যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে রিড দ্য ফলোইং টেক্সট এন্ড অ্যানসার দ্য কোয়েশ্চেনস। আমাদের একটা টেক্সট পড়তে হবে। ওকে, কিছু লেখা আছে দেখা যাচ্ছে। আগে এই টেক্সটটা পড়ে এরপর হচ্ছে কিছু প্রশ্নের অ্যানসার করতে হবে। তো আগে আমরা টেক্সটটা পড়ে নিই, দেখি কি লেখা আছে। মেহেরজান লিভস ইন আ স্লাম অন দ্য সিরাজগঞ্জ টাউন প্রোটেকশন এমব্যাঙ্কমেন্ট। মেহেরজান কোথায় থাকছে? মেহেরজান একটা বস্তিতে থাকে। বস্তিটা হচ্ছে সিরাজগঞ্জ শহরে যেই এমব্যাঙ্কমেন্ট বা বাঁধ রয়েছে, সুরক্ষা বাঁধটা রয়েছে, তার উপর একটা বস্তিতে মেহেরজান থাকে। The whispering wind from the river Jamuna makes the fire unsteady. এখানে হুইসপারিং উইন্ড মানে কিন্তু এমন না যে বাতাসটা হচ্ছে কাউকে ফিসফিস করে কিছু বলে যাচ্ছে। এটা হচ্ছে বাতাসটার আওয়াজটা এরকম, বাতাসটা যখন বয়ে যাচ্ছে, বাতাস বওয়ার সময় এরকম একটা ফিসফিস ধরনের শব্দ বা একটু হিসিং সাউন্ড যেটাকে বলে সেই জিনিসটা হচ্ছে। তো এই হুইসপারিং উইন্ডটা কোথা থেকে আসছে? ফ্রম দ্য রিভার যমুনা। সো এই বাতাসটা কোথা থেকে আসছে? ফ্রম দ্য রিভার যমুনা মেক্স দ্য ফায়ার আনস্টেডি। সো যেই ফায়ার বা আগুনটা হচ্ছে মেহেরজান জ্বালায় তার বিভিন্ন কাজকর্মের জন্য, সেই আগুনটাকে আসলে একদম টালমাটাল করে ফেলে সেই হুইসপারিং উইন্ড বা সেই বাতাসটা। The dancing flames remind মেহেরজান of the turmoil in her life. বাতাসের কারণে যে আগুনটা আনস্টেডি থাকছে, একটু টালমাটাল থাকছে, এটা দেখে হচ্ছে মেহেরজানের মনে পড়ে যায় তার জীবনের সে সকল টার্ময়েল বা দুঃখ কষ্টের কথা বা অশান্তির কথা। Not long ago, Meherjan had everything. A family, arable land and cattle. খুব বেশি দিন আগের কথা না, মেহেরজানের সবকিছুই ছিল। তার একটা পরিবার ছিল, তার ধানি জমি ছিল, মানে তার উর্বর ভূমি ছিল এবং তার গবাদি পশু ছিল। The erosion of the Jamuna gradually consumed all her land property. যমুনা নদীর ভাঙনের কারণে আস্তে আস্তে সবকিছুই, তার ল্যান্ড প্রপার্টি বা তার স্থাবর সম্পত্তি যা ছিল সবই যমুনা নদীর এই ক্ষয়ে একদম কনজিউম বা গ্রাস হয়ে গিয়েছে। It finally claimed her only shelter during the last monsoon. শেষ বর্ষাতে ফাইনালি, শেষ পর্যন্ত তার যে একমাত্র শেল্টার বা থাকার জায়গা ছিল, মাথা গোজার যে ঠাইটুকু ছিল, সেটাও লাস্ট বর্ষায় কিন্তু সেটা চলে গিয়েছে। It took the river only a day to devour Meher's house, trees, vegetable garden and the bamboo bush. মাত্র একদিন লেগেছিল, মাত্র একদিনের মধ্যে নদীটা মেহেরের বাড়ি, তার ট্রিজ বা গাছপালা, তার ভেজিটেবল গার্ডেন অথবা তার সবজি বাগান এবং যে বাঁশঝাড় সবই একদিনের মধ্যে গ্রাস করে নিয়েছে। She had a happy family once. তার বেশ সুখী একটা পরিবার ছিল একসময়। Over the years, she lost her husband and her family to diseases that cruel hunger and poverty brought to the family. এই যে সে সবকিছু হারিয়ে ফেললো, তার বাসা বাড়ি হারিয়ে ফেললো, নদী ভাঙনে সবকিছু সে হারিয়ে ফেললো। এর মাধ্যমে তার জীবনে যে নিষ্ঠুর ক্ষুধা এবং দারিদ্র আসলো, দারিদ্রতার কারণেই হচ্ছে তার ফ্যামিলিতে ডিজিজ আসলো, অসুখ বিসুখও চলে আসলো। এই অসুখ বিসুখের কাছে হার মেনে হচ্ছে সে তার হাজবেন্ড বা তার স্বামী এবং তার পরিবারকে হারিয়েছে। Now she is the only one left to live on the loss and the pain. এখন একমাত্র সেই বেঁচে আছে এই দুঃখ এবং এই কষ্টটা নিয়ে বেঁচে থাকার জন্য। The greedy Jamuna has shattered her dreams and happiness. এই লোভী যমুনা তার সব ধরনের ড্রিমস বা স্বপ্ন এবং সুখকে একদম ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। There are thousand others waiting to share the same fate like Meherjan. এরকম হাজারো আরো অনেক মানুষজন রয়েছে যারা আসলে অপেক্ষা করছে মেহেরজানের মতো একই ভাগ্য বরণ করে নেওয়ার জন্য। Bangladesh is a land of rivers, some of whose banks overflow or erode during monsoon. বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ এবং এরকম অনেক জায়গা রয়েছে যে সকল নদীর
তীরের উপরেও হচ্ছে পানি উঠে যায় বর্ষার সময়। Erosion is a harsh reality for the people living along the river banks. যে সকল মানুষ হচ্ছে নদীর তীরে বসবাস করে তাদের জন্য এই যে নদী ভাঙন বা রিভার ইরোশন সেটা খুব কঠিন একটা রিয়ালিটি বা বাস্তবতা। During each monsoon, many more villages are threatened by the mighty rivers like the Jamuna, the Podda and the Meghna. প্রত্যেক বর্ষার সময় প্রচুর ভিলেজ বা প্রচুর গ্রাম কিন্তু একই ধরনের একটা থ্রেট বা বিপদের মধ্যে থাকে। এই যে যমুনা, পদ্মা, মেঘনা শক্তিশালী যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোর ব্যাংক বা তীরে যাদের বাসস্থান রয়েছে তারা কিন্তু প্রত্যেক বর্ষাতেই এই একটা বিপদের মধ্যে থাকে। It is estimated that river erosion makes at least 100,000 people homeless every year in Bangladesh. এটা অনুমান করা হয় যে নদী ভাঙনের কারণে বাংলাদেশে প্রায় 1 লাখের মতো মানুষ গৃহহীন হয়ে যাচ্ছে প্রতি বছর। In fact, river erosion is one of the main dangers caused by climate change. জলবায়ু পরিবর্তনের কারণে অন্যতম একটা প্রধান বিপদ বা প্রধান সমস্যা যেটা আসলে হচ্ছে বলে আমরা বুঝতে পারি সেটা হচ্ছে river erosion বা নদী ভাঙন। If we can't take prompt actions to adapt to climate change, there will be thousands of more meherjars in our towns and villages every year. আমরা যদি খুব দ্রুত কোনো কাজ করতে না পারি, আমরা যদি এমন কোনো পদক্ষেপ না নিতে পারি এই জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য, তাহলে এরকম হাজারো মেহেরজার আমাদের শহর এবং গ্রামাঞ্চলে প্রতি বছরই তৈরি হতে থাকবে। এই ছিল হচ্ছে আজকে আমাদের লেসনটা, যেখানে আমরা খুব হার্শ রিয়ালিটির একটা ঘটনা পড়লাম। মেহেরজান নামের একজনের ঘটনা আমরা পড়লাম, যেখানে দেখলাম খুব সুখী একটা পরিবার, খুব সুখী একজন মানুষ জাস্ট একদিনের মধ্যে আসলে কিভাবে সর্বহারা হয়ে যেতে পারে সেরকম একটা ঘটনা কিন্তু আমাদের চোখের সামনে তুলে ধরলো। একজন মানুষের সবকিছুই ছিল, সেখান থেকে সে একা একটা মানুষ একটা বস্তিতে তার দুঃখ কষ্ট নিয়ে থাকছে। এইরকম কঠিন পরিস্থিতির সম্মুখীনও কিন্তু হতে হচ্ছে শুধুমাত্র আমাদের যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমরা যে আবহাওয়ার পরিবর্তন ঘটাচ্ছি এইসবের কারণে। আশা করি আমরা এই জিনিসটার সেই ইম্পর্টেন্সটা বুঝতে পারছি যে কতটুকু আসলে গ্রেভ ইম্পর্টেন্ট আমাদের জলবায়ুকে রক্ষা করা। যদি বুঝে থাকি দেন I'll be really happy guys, কাজ আমাদের এই পড়াশোনার আসলে মেইন আইডিয়াটাই এটা যেন আমরা আসলে বুঝতে পারি এই ধরনের ইস্যুস গুলো কত ইম্পর্টেন্ট। I hope we have understood each and every bit of it. That will be all for today guys. Thank you very much. ইনশাআল্লাহ তোমাদের সাথে নেক্সট কোনো ক্লাসে আবার দেখা হবে।